আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক সবাইকে আজকের এই প্রতিবেদনে স্বাগত জানাই। বাস্তবে একটি 10টি ছাগলের খামার শুরু করতে কত টাকা প্রয়োজন এবং এই খামার থেকে কত টাকা উপার্জন করা যেতে পারে, মিনিমাম কত টাকা ইনভেস্ট করে একটি ছাগলের খামার শুরু করা যেতে পারে, ছাগলের খাবার দাবার কী হওয়া প্রয়োজন, ছাগল মাচায় না মাটিতে রাখবেন, এরকম প্রশ্ন যদি আপনার মনে এসেছে তাহলে এই বিষয়গুলোর উপর আপনি অনেক ভিডিও দেখেছেন, তবুও আপনার মনের সংশয় দূর হয়নি। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে 10টি ছাগল পালন করতে আপনার কি পরিকাঠামো প্রয়োজন, কত টাকা পুঁজি, জায়গা, ঘর ও খাবার, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুগণ, আমাদের দেশের জলবায়ু সাধারণত দেশি প্রজাতির ছাগলগুলোর জন্য খুবই ভালো, কারণ এগুলো এদেশের হওয়ার জন্য এদের রোগবালাই কম হয়। তাই ছাগল পালনের পূর্বে আপনাকে ভালো জাতের ছাগলের প্রজাতি নির্বাচন করতে হবে। আমরা এটা বলছি না যে আপনি শুধু দেশি ছাগলই পালন করবেন, প্রয়োজনে আপনি বিভিন্ন বিদেশি ছাগল যেমন বয়ার, তোতাপুরি, বারবারি ছাগলের জাত নির্বাচন করতে পারেন। তবে মনে রাখবেন, দেশি ছাগল পালন করলে এগুলোর যত্ন আপনার খুব বেশি না করলেও চলবে, সেখানে বিদেশি ছাগলগুলো পালন করলে সেগুলোর আলাদাভাবে আপনাকে যত্ন নিতে হবে। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে 10টি ছাগল পালন করতে প্রয়োজনীয় মূলধন নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা বলেছি, তাই এখন আপনাদেরকে দেখাবো কত টাকা আপনার প্রয়োজন 10টি ছাগল পালন করতে হলে। মনে করুন আপনি 10টি ছাগল কিনতে চান, তাহলে আপনার প্রথমত 20,000 টাকার প্রয়োজন হবে। মাঝারি ধরনের একটি ছাগল আপনি 2,000 টাকাতে পেয়ে যাবেন বাজারে। বড় ছাগল কিনলে হয়তো সেই মূলধনের পরিমাণ আপনার আর একটু বাড়বে। ছাগল কেনা হয়ে গেলে আপনার প্রয়োজন হবে ছাগলের খাবার। তাই যাদের ঘরের আশেপাশে অনেক চারণভূমি রয়েছে, ঘাসযুক্ত জমি রয়েছে, পাহাড়ি অঞ্চল রয়েছে, তাদের খাবার খরচের জন্য খরচ করতে হবে না। যদি আপনার আশেপাশে চারণভূমি না থাকে, ছাগল চড়ানোর জমি না থাকে, তাহলে আপনাকে ছাগলের বাড়তি খাবারের ব্যবস্থা করতে হবে। যেমন নেপিয়ার ঘাস বা বিভিন্ন ধরনের যেগুলো ঘাসের বীজ বর্তমানে বাজারে পাওয়া যায়, সে ঘাসগুলো আপনাকে চাষ করতে হবে। নাইলে আপনি 12 মাস ধরে আপনার ছাগলের যে খাবার প্রয়োজন সেটা আপনি চাহিদা পূরণ করতে পারবেন না। তাছাড়া আপনি ভুট্টা, গম এগুলো ছাগলের খাবারের জন্য আপনি চাষ করতে পারেন। আমাদের এই অঞ্চলে আমরা অনেকেই দেখেছি যে খাগড়া নামে একটি ঘাস পাওয়া যায়, সেটিও খুব ভালো। সেটি সাধারণত জলা জমির আশেপাশে হয় এবং ছাগলের খুব ভালো খাবার। তাহলে আপনি এটাও চাষ করতে পারেন এবং সেটাকে আপনার ছাগলের খাবার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। তাছাড়া বিভিন্ন ফলের গাছ যেমন কাঁঠাল, আপনার আম, লিচু যেগুলো ছাগল খায়, এসব ফলের জাতীয় গাছের চাষও আপনি করতে পারেন। তাহলে আপনার এই গাছের পাতাগুলো আপনি আপনার ছাগলকে খাবার হিসাবে দিতে পারবেন। তাছাড়া আপনি আরেকটি জিনিস যেমন আপনার ছাগলের খাবারের জন্য ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার এই ছোটো ছোটো যে আপনার ধানের চারা বা আপনার গমের চারা, সেগুলো আপনারা করতে পারেন। মানে হাইড্রোপনিক পদ্ধতিতে আমরা যে ঘাস চাষ করে থাকি ঘরের মধ্যে, ট্রেতে আমরা করি, এরকম অবস্থায়ও চাষ করে আপনি আপনার ছাগলকে খাওয়াতে পারবেন। খাবারের জোগাড় হয়ে গেলে আপনার প্রয়োজন হবে ছাগলের জন্য একটি ভালো ঘরের। খেয়াল রাখবেন, ছাগলকে কোনো বৃষ্টিতে ভেজা জায়গায় আপনি রাখতে পারবেন না, শুকনো জায়গাকে ছাগল রাখতে হবে। হ্যাঁ, প্রয়োজনে আপনি মাচা বানিয়ে রাখতে পারেন। তবে যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি মাটিতেও ছাগলকে রাখতে পারেন। তবে খেয়াল রাখবেন ছাগলের ঘর যেন উঁচু হয়, সেখানে যেন জল না জমে থাকে, ভালোভাবে আলো বাতাস আসা যাওয়া করতে পারে এমনভাবে ছাগলের ঘরটি তৈরি করবেন। পাকা ছাগলের ঘর তৈরি করার প্রয়োজন নেই। প্রয়োজনে আপনি বাঁশ, বেত, যেগুলো আমাদের লোকাল যেগুলো সামগ্রী পাওয়া যায় সেগুলো দিয়েও আপনি আপনার ছাগলের ঘর নির্মাণ করতে পারেন। তবে এটা খেয়াল রাখবেন যে ছাগলের ঘরে আপনার আলো বাতাস সেটা ভালোভাবে আসা যাওয়া করতে পারে এমনভাবে আপনাকে ঘর তৈরি করতে হবে, নতুবা আপনার ছাগল অনেক রোগে আক্রান্ত হয়ে যাবে। তো আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদেরকে যে হিসাব দেখিয়েছি, তার মধ্যে প্রথম অবস্থায় আমরা আপনাকে দেখেছিলাম যে আপনার ছাগলের জন্য 20,000 টাকা প্রয়োজন মূলধন। তাছাড়া ঘাস তো আপনি আপনার বাড়ির পাশে সেখানে পেয়ে যাবেন। এখন হচ্ছে ঘরের জন্য প্রয়োজনীয় খরচ। ঘরের জন্য আপনি আরও 10,000 টাকা খরচ করতে পারেন। 10,000 টাকা হলে আপনার একটি ভালো 10টি ছাগলের জন্য আপনি ভালো অবস্থাতে ঘর একটি তৈরি করতে পারবেন এবং আপনার ছাগলগুলো আরামসে আপনি পালন শুরু করতে পারেন। তো আপনার মূল টাকার প্রয়োজন হচ্ছে 30,000 টাকা। তাই 30,000 টাকা হাতে নিয়ে আপনারা ছাগল পালন শুরু করবেন। আর যদি তার থেকেও কম থাকে তাহলে আপনি একটি বা দুটি ছাগল দিয়ে শুরু করতে পারেন।
তবে ছাগল পালনে আপনার লাভ হবে এটা নিশ্চিত। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং আগামীতেও আমরা ছাগল পালন সম্বন্ধীয় আরও ভিডিও এই চ্যানেলের মধ্যে আমরা আপলোড করব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।